প্রচন্ড গরমে টেকনো হাব আপনাদের জন্য নিয়ে আসলো আলট্রা কোয়াইট এয়ার কুলার ফ্যান, যেটা মিনি কুলিং ফ্যানের মধ্যে আছে। তো আমার এখানে কিন্তু অলরেডি একটা চলছে। মেনলি আমরা আপনাদেরকে এটা বলবো যে আমাদের এটা কিন্তু রিচার্জেবল, যেটা আপনি একবার চার্জ করে 1 থেকে 3 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আর যেহেতু হচ্ছে গিয়ে এটা আমি বলেছি যে রিচার্জেবল, এটা আপনি যে কোনো জায়গায় চার্জ করে আপনার সাথে করে নিয়ে ঘুরতে পারবেন, যেহেতু এটা ছোট সাইজের মধ্যে আছে। বাট ট্রাস্ট মি, আরো একটা কথা বলবো, এটা কিন্তু আপনারা একদমই একটা গিফট প্রাইজে পেয়ে যাচ্ছে। আমরা এখানে অনেকগুলো অপশন বাটন পাচ্ছি। ফার্স্ট যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার স্পিডের জন্য কাজ করবে, আপনি এখানে প্রেস করে স্পিডটা বাড়াতে কমাতে পারবেন। এবং সেকেন্ড অপশন যেটা আছে এটা হচ্ছে আপনার মিস্টটা। মিস্টটা আমি যখন একবার প্রেস করেছি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানে একটা দিয়ে মিস্ট বের হচ্ছে। আপনারা যদি চাচ্ছেন যে না দুটোতে চলুক, তাহলে আপনি সেকেন্ড টাইম আরেকবার প্রেস করে নেবেন। আর আপনি যদি চাচ্ছেন যে না 3টা মিস্ট বের হোক, তাহলে আপনি থার্ড টাইম প্রেস করে দিবেন। তো যখন আপনি 3টাতে প্রেস করবেন এরকম সুন্দরভাবে মিস্টগুলো আসবে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা পাচ্ছি একটা অ্যালার্ম। টেকনো হাব আপনাদেরকে এই মিনি কুলিং ফ্যানটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা, যেটা বাজারের তুলনামূলকভাবে অনেকটাই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমরা কিন্তু হোলসেল রিটেল দুইভাবেই প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা যারা চান যে না ডিরেক্ট হোলসেলারের থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমি আপনাদেরকে একই সাথে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমরা নিচ্ছি অনলি 80 এবং আউটসিটিতে 150 টাকা ডেলিভারি চার্জ, যেটা মাস্ট বি আপনাকে অ্যাডভান্স করে আপনার অর্ডারটা বুকিং করে ফেলতে হবে।